হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পারছো আজকের আড্ডাটা কি হবে, কারণ হুম। গতকাল গেছে আমার বার্থডে। ও, ভিডিওতে তো নিশ্চয়ই দেখেছো। আর কি কি আমি গিফট পেয়েছি সেটাই আনবক্সিং করতে চলে এলাম। আমি কিন্তু খুলিনি, শুধু তোমাদের সাথে শেয়ার করব বলে। ও পুজো গেল কি গেল না, জন্মদিন মানে একটার পর একটা পেয়েই যাচ্ছ জিনিসপত্র তো। হুম। হ্যাঁ, তাও এত? ফার্স্টে ফার্স্টে বরেরটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তা করবে না? এটা হচ্ছে, আমি কেন শুরু করছি, যাতে পরের বছরও বর একটা ভালো ভালো হুম। গিফট দেয়। পরের বছরের জন্মদিন আসার আগে কত পেয়ে যাবে সেটা তো বলছো না। এটা পরের কথা। সেটা এই দেখো, বর একখানা আমাকে প্লাজো সেট, যেই কুর্তিগুলো, ও, আমি এটা সেইটা এনে দিয়েছিলাম, দিয়েছে। হ্যাঁ, ভুলেও গেছি খুব আগে। সুন্দর। আর স্কাই ব্লুর ওপরে, আর এটা হোয়াইটের ওপরে কাজ যাচ্ছে, আর প্যান্টটা যাচ্ছে প্লাজো টাইপের, আর নিচটা এরকম ওয়ার্কের ওপর যাচ্ছে। এটা কতবার ওই পড়বে? পরবো ক্ষনে। তোমার তো একটা পড়লে আবার এক খুব বছর পর। সুন্দর হয়েছে বর, থ্যাংক ইউ। অমনি কপ টপিক চেঞ্জ না। তো আম্বানি। এইটা বর দিয়েছে আমাকে। এবারে দেখাই। এটা আমার মা আমাকে দিয়েছে, মানে নৈহাটির মা। এখন তো দুটো মা হয়ে গেছে, তাই বলতে একটু অসুবিধা হয়। এইটা দিয়েছে মা বাড়িতে পরার জন্য। এই টি শার্ট গুলো দিয়েছে, কারণ আমি ম্যাক্সিমাম বাড়িতে টি শার্টই পরি। তাই জন্য মা বললো বার্থডেতে কি দেবো, এই তো সবে পুজো গেল, তো কটা টি শার্ট কিনে নিই। এই একটা, এই একটা, ভালোই আর আছো, বেরি কোপার কি বলবো। আর এই একটা। এই জাদুকরের তিনটে টুপি একেবারে। তিনটে টি শার্ট মা আমাকে কিনে দিয়েছে বার্থডেতে। কটা হলো? চারটে? তো আমাকে খুব পছন্দ, আর এইসব ডার্ক কালার তো আমাকে খুবই ভালো লাগে থ্রি পরতে। প্লাস ওয়ান ফোর। এটা মা দিয়েছে। এই পরের বছর আর পুজোর জন্য বাঁচিয়ে রাখবে এগুলোকে। ও পাইনি পাইনি বলছে, তো ও কিন্তু পেয়েছে। হ্যাঁ, এটা দাদা আমাকে দিয়েছে বার্থডেতে। দেখাই তোমাকে দিয়েছে? তোমাদের আমাকে সাথে। কি? আমার কি? আমি শাড়ি পরবো ওকেও নাকি? দিয়েছে, হ্যাঁ। আমার বার্থডে, তাও ও গিফট পেয়েছে, তাও এরকম করছে আমার হ্যাঁ, তো সাথে। কি হয়েছে তাতে? এরকম এই করছি যে মানে? শাড়িটা খুব সুন্দর, কালারটা আর ববি প্রিন্টের ওপর যাচ্ছে, তো এই প্রিন্টটা আমাকে খুবই ভালো লাগে। এই যে পুরো ছোট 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 ছোট, আর গোল্ডেনের ওপর কাজ যাচ্ছে, এটা পার যাচ্ছে। আর একটা জিনিস যেটা আমাকে খুব ভালো লাগে, আঁচলটা এই কি বলে এগুলোকে, লটকন টাইপের দেওয়া। এই জিনিসটা আমাকে খুব ভালো লাগে। উম, এটা যাচ্ছে আঁচল। তো দাদা আমাকে এই শাড়িটা দিয়েছে। আর ওকে একটা টি শার্ট দিয়েছে আমার বার্থডে, তবুও গিফট পাচ্ছে। এই যে পুরো টি শার্টটা আমি খুলছি না। দুদিন পর এটাই তুমি পরতে শুরু করে দেবে। হ্যাঁ, আমি ছেলেদের টি শার্ট যখন পরবো। বলবে আমার কিছু নেই, জামা কাপড় নেই, বেরোনোর সময় যখন বলো, আমি বলে এটা ওটাই পরে নাও। এটা দাদা ওকে দিয়েছে। আমার বার্থডেতে তুমি গিফট পেয়েছো, হ্যাঁ, এটা তোমার সৌভাগ্য। সৌভাগ্য। নিয়ে নেবে তো, ওটাও তুমি হাইজ্যাক করে নেবে। এইটা দিয়েছে আমার বাবা, আমাকে দিয়েছে। এটা যাচ্ছে চুড়িদার পিস। তো এটা খুবই সুন্দর। দেখো বন্ধুরা, কালারটা দারুন দারুন না? কালারটা বলো। খুবই সুন্দর কালারটা যাচ্ছে, আর যাচ্ছে সিপনের কাজ করা যাচ্ছে পুরো চুড়িদারটাই। এটা বোধহয় বুক পোর্শন পড়বে। তো এটা পিস আছে, আমি বানিয়ে অবশ্যই পরবো, পরে তোমাদেরকে ছবি দেবো। এটা যাচ্ছে, ওড়নাটা যাচ্ছে ব্ল্যাক, আর কি বলে এটাকে, কি কালার বলে আমি জানি না। তোমরা কমেন্টে জানাও যে এটাকে কি কালার বলে, আমি কালার বুঝতে পারছি না। এই যে এটা বাবা দিয়েছে আমাকে। আহ এইটা দিয়েছে সম্পাদি। তো সম্পাদিকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে গিয়ে আমি ব্ল্যাক লাভার, আমাকে খুবই ভালো লাগে ব্ল্যাক কালার পরতে। উম, সম্পাদিও ব্ল্যাকই পরে। এক তো কাজ থ্যাংক করো ইউ না। সম্পাদি। এই এই কালো, টপটা আমাকে খুব পছন্দ হয়েছে, এই আমি এটা অনেকবার পরবো। কালো কালি কিনে সব কটাকে কালো করে নাও তাহলে। তোমাকেও কালো করে দিই। ব্ল্যাক লাভার বলছো তো? হ্যাঁ, তো তোমাকেও কালো করে দিই না। আমার কোনো অসুবিধা নেই। আর এইটা দিয়েছে এই বাড়ির মা, চলো খুলে দেখি এর ভেতর কি আছে। দেখবে নাকি? খোলো। উম, প্রচুর ড্রেস হয়ে গেছে, মা আমাকে পুজোতেও দিয়েছিল। তাও আর বলবে ড্রেস নেই। মা আমাকে মাঝে মাঝেও কিনে দেয় ড্রেস, কোনো মানে অকেশন ছাড়া। এর আগেও তোমাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছি। তো মা বললো প্রচুর ড্রেস হয়ে গেছে, এই জিনিসগুলো তোর কাজে লাগবে, চলো দেখি খুলে কি দিয়েছে মা। তারপরেও বলবে আর জামা বাহ, কাপড় নেই। একটু ধরো না এগুলো। হ্যাঁ, যত এই সব মেলো এই নর্দমায় ফেলো। দেখো, এঙ্গেজ। এটা হচ্ছে বডি স্প্রে।
তো এটা আমার খুব কাজে লাগবে। ও বেশি মেখে নেয় আমার জিনিসগুলো, লেডিস পারফিউম আমি মাখবো। ও কিন্তু মাখে, কি যেটা রে পাই ভাই, সেটাই মেখে নেয়। এটা হচ্ছে গিয়ে শ্যাম্পু, লরিয়ালের হ্যাঁ অ্যান্টি শ্যাম্পুটা হেয়ার নিতে ফল। পারি, তো এই শ্যাম্পুটা নিতে দুটো পারি। মা আমাকে এনে দিয়েছে, তো খুব তোমার সুন্দর। চাপে পড়ে থ্যাংক ইউ আমার মা। হেয়ার ফল বেড়ে গেছে, ওই জন্য আমি এটা করবো, নেবো। আমার চাপে পড়ে তোমার হেয়ার ফল বেড়ে যাচ্ছে। হ্যাঁ। দেখো বন্ধুরা কি কি বলছে। এইটা দিয়েছে আমাদের নিচের ফ্ল্যাটে হচ্ছে গিয়ে সঙ্গীতাদি, সঙ্গীতাদির মেয়ে এসেছিল ভূমি, ভূমি আমাকে দিয়েছে এটা সুইট বিউটির লিপস্টিক। দেখাই, বাহ, এটা ব্ল্যাক কালার ওপরের ইয়েটা, তো আমি ব্ল্যাক লাভার, একটু আগেই বলেছি। লিপস্টিকও ব্ল্যাক? না, লিপস্টিকটা রেড কিন্তু এই কাভারটা ব্ল্যাক, দারুণ লাগছে, আর স্মেলটা খুব সুন্দর, লিপস্টিকের স্মেল দিয়ে খুব কি করবে? সুন্দর। থ্যাংক ইউ ভূমি। এটা আমাকে ভূমি দিয়েছে, ছোট্ট একটা, কি বলবো, বনি বলি, বনি হয়। হ্যাঁ, এটা দেখাই আগে। এইটা দিয়েছে ওপরের ফ্ল্যাটের একটা দাদা, ছবিটা দেখে বুঝতেই পারছো তোমরা। এই যে মিল্টনের, কি বলে গো এটাকে, জলের ফ্লাক্স, হুম। ঠান্ডাও থাকবে গরমও থাকবে। কে দিয়েছে এটা? এটা দিয়েছে রূপজিৎ দা। থ্যাংক ইউ রূপজিৎ দার। কালারটা দেখো কি সুন্দর, এখানটায় পিঙ্ক আর এখানটায় রেড, দারুণ হয়েছে এটা, কালারটা তো আমাকে খুবই পছন্দ। তো থ্যাংক ইউ রূপজিৎ দা। এইটা দিয়েছে বাহ্য, মানে ভাই আমার, ভাই না দেওর, ভাই, এখন তো কেউ দেওর বলে না, ভাই হয়। তো এটা ভাই আমাকে দিয়েছে, লং ড্রেস, আবার খুব একটা। সুন্দর। ও এটা উল্টো, উল্টো দিকটাই গেছে, এই যাচ্ছে গলাটা, আর পুরো ড্রেসটা যাচ্ছে, এই যাচ্ছে ড্রেসটা, খুব সুন্দর হয়েছে। থ্যাংক ইউ ভাই। পিসিকেও থ্যাংক ইউ, নিশ্চয়ই পিসি হয়তো চয়েস করে দিয়েছে। তো কালারটাও দেখো খুব সুন্দর, তাই না? খুব সুন্দর কালার। তো এইটা ভাই আমাকে দিয়েছে, এটা কালো করে নাও। এটা কালো করে নেবো। ব্ল্যাক লাভার তো। এইটা দিয়েছে আমাকে ওপরের ফ্ল্যাটের তিশা, মানে বোন হয়, ননদ আর কি, এখানে তো সব ননদ আর দেওর। এটাও একটা লিপস্টিক, খুব সুন্দর কালারটা, এটা রেড নয়, মেরুন টাইপের, এলিটেন। তো এটা খুব সুন্দর হয়েছে তিশা। আর একটা জিনিস দিয়েছে, খুলে দেখি এটাই কি আছে। গিফট খুলতে কিন্তু খুব ভালোই লাগে না বলো? না লাগবে না। শুধু ফোড়ন কাটা ছাড়া কোনো কাজ নেই তোমার? শুধু ফোড়ন কাটে, পাইনি বলে এত দুঃখ, কিন্তু আমার এগুলো নিয়ে মাখবে, কিন্তু আমি জানি ঘন্টা মাখবো আমি। মাখে শ্যাম্পুটা নেবো। কিন্তু হয়ে যায়, নেবে, আগেই বলে আমার দিয়েছে। কি করবো, কেন বললাম ওটা? তো হেয়ার লস হচ্ছে তোমার জন্য, টেনশনে টেনশনে। ও, আমার জন্য? টেনশনে হেয়ার লস হচ্ছে আমার। দেখলে কি সব ওই বলছে। জন্য ওটা মাখবো, অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু ওটা। হেয়ার ফল, হেয়ার ফল ওই হলো, একই ব্যাপার, হেয়ার ফল হেয়ার লস একই। এইটাও এঙ্গেজের, খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে তিশা দিয়েছে, এটা লিপস্টিকটা। তো থ্যাংক ইউ তিশা। এসব লেডিস সেন্ট, দেখি গন্ধটা দেখি। লেডিস, লেডিসেরই দেখি না দিয়েছে, গন্ধটা। যাতে কি দারুণ, আরে আমাকে দাও, একসাথে নেবো না যাতে আমি। তুমি ইয়ে করতে না পারো, বুঝেই দিয়েছে কিরকম দাদা, তো জানে না। ভালো। হ্যাঁ, এটা দিয়েছে মামাই, দেখি এর মধ্যে কি কি আছে। লক্ষ্মীর ভান্ডার, একটা একটা করে বার করি। ক্লিপ, দারুণ ক্লিপের কালারটা, দুদিকে দু রকম। সব থেকে দামি জিনিস দিয়েছে সিঁদুর, সবাই জানো এটা আমাদের লাইফের একটা মূল্যবান জিনিস। তো খুব সুন্দর হয়েছে, এই দেখো, হার্বালের, আমি লিকুইডই ইউজ করি। থ্যাংক ইউ মামাই। এটাও আমার ননদ কাম বোন, বন্ধু, সবকিছু, তাই তো। দিইনি বলে তোমাকে কিছু বলছো না, যে কিছু বলো। কি বলবো আর, ওই সিঁদুর নিয়ে আমি কি করবো? ও, পড়ানো একবার হয়ে গেছে বলে ব্যাস, তাই তো, খুলতেও পাচ্ছি না তাড়াতাড়ি করে। ও মা, এইটাতে তো একজন ভাগ বসাবেই বসাবে। খুব সুন্দর এটাও। দেখি। কি দারুণ। দাও না, দেখি না, তুমি তো মাখো না এসব, চান করো না। হ্যাঁ, ফালতু কথা বলে যত, এসব উল্টো পাল্টা বলে সারাদিন আমাকে। তো এটা আমাকে মামাই দিয়েছে, এটা ভালো, নিচের এটা আমিও ফ্ল্যাটের মাখতে পারি। বোনটা, খুব সুন্দর হয়েছে। তো থ্যাংক ইউ। এই ছিল আমার মানে বার্থডে গিফট। এদিকে প্রচুর উঁচু হয়ে গেছে দেখাতে দেখাতে, ক্যামেরাটাকে একটু ঘোরাও, দেখাই, উঁচু ঢিপি বানিয়ে ফেলেছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আর কোন গিফটটা তোমাদের সব থেকে ভালো লাগলো, কোন গিফটটা তোমাদের সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানাও। আমাকে তো সবগুলোই ভালো লেগেছে, তবুও তোমরা তোমাদের মতটা বলো। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আরো নতুন নতুন ভিডিও আনতে আমি উৎসাহী থাকি।